আমি এক গাঁয়ের ছেলে ভজ গোবিন্দ মাঠে নাঙল চালাই ফসল ফলাই কি যে আনন্দ আমি এক গাঁয়ের ছেলে ভজ গোবিন্দ আমি এক গাঁয়ের ছেলে ভজ গোবিন্দ মাঠে নাঙল চালাই ফসল ফলাই কি যে আনন্দ মাঠে নাঙল চালাই ফসল ফলাই কি যে আনন্দ চাষিরা নামবে মাঠে প্রভাতে কাটতে হাতে চাষিরা নামবে মাঠে প্রভাতে কাটতে হাতে মনের সুখে কাটবে ধান চিরাঙি নাই মনের সুখে কাটবে ধান চিরাঙি নাই ধান ধান কাটিয়াই সোনালি সোনার বাংলায় কাটি ধান ধান কাটিয়াই সোনালি সোনার বাংলায় মেঘের পালকি দায়ের দুলকি জীবন মোদের হবে যে ধন্য মেঘের পালকি দায়ের দুলকি জীবন মোদের হবে যে ধন্য সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ এক গৌরবময় দেশ এই দেশে সর্বজাতির সমন্বয়ে মিলন মায়ায় আবদ্ধ দক্ষিণা বাতাসে মর্মর ধ্বনিতে গাছের পাতাগুলো যখন শুকনো হয়ে ঝরে যায় প্রকৃতির বুকে নেমে আসে ঋতুরাজ বসন্ত শিমুল পলাশে রানী ধরণী নতুন করে সেজে ওঠে কোকিলের কুহু কুহু রাবে দুলে ওঠে মন প্রাণ হৃদয় প্রাণের প্রজাপতি পাখায় পাখায় রক্ত ঝরায় ভ্রমণের দল গুনগুনিয়ে ভাসে মধুর আশায় কবিগুরু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের বসন্ত উৎসব নিয়ে লেখা আজ পালিত হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আর এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে মেতে উঠেছে মানুষ একটা কালো ভ্রমর গুন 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 হে কালো ভ্রমর গুন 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 হে গোপাল গজা ফুলে ফাগুনি আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে হিপিং হিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালি হিপিং হিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালি তাং থাতুং থাং তুম তুম থাং তুম তুম থাকিং গিজা তাং থাতুং থাং তুম তুম থাং তুম তুম থাকিং গিজা মাদল বাঁশি বাজে তালে তালে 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 এই শুভক্ষণে এই আসরে হোক মিলন শুভক্ষণে এই আসরে হোক মিলন তাই কমিটিকে ফুল চন্দন করি বরণ তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন শুভক্ষণে সবাই যারা আছেন গুরুজন স্নেহ প্রীতি সবার যত ভাই বোন প্রণাম জানাই সবাই যারা আছেন গুরুজন স্নেহ প্রীতি সবার যত ভাই বোন গানের মাঝে থাকবো বেঁচে এই নিবেদন গানের মাঝে থাকবো বেঁচে এই নিবেদন তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন
শুভক্ষণে এই আসরে হোক মিলন, শুভক্ষণে এই আসরে হোক মিলন, তাই কমিটিকে ফুল চন্দনে করি বরণ। তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন, তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন, তোমাদের ভালোবাসায় ভরে যাক আমাদের এই জীবন। গানের সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো, এই গানের সুরে সুরে তোমাদের মাঝে বেঁচে থাকবো। রামধনু ছড়িয়ে দিয়ে, রামধনু ছড়িয়ে দিয়ে তোমাদের মনে ছবি আঁকবো। যন্ত্র সঙ্গতে মুখ্য যন্ত্রী মাস্টার বিলাস হালদার, অক্টোপ্যাড তাপস শিকারী তবলার জাদুকর বিকাশ বাজখা, আলো সীতা ইলেকট্রিক নিয়ন্ত্রণে সুজয় মাকার, ধ্বনি কৃষ্ণকালী সাউন্ড নিয়ন্ত্রণে ডিজিটাল সাউন্ড অপারেটর মাস্টার শুক্লাচার্য, সুধী শ্রদ্ধেয় গাজন অনুরাগ দর্শকবৃন্দ তথা আয়োজক মণ্ডলী এবং বর্তমানে প্রশাসনিক ভারপ্রাপ্ত অফিসার যারা আছেন তাদেরকে জানাই সপ্তমহল গাজন সংস্থার পক্ষ থেকে শুভ নববর্ষে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে শতকোটি প্রণাম জানি। মা শারদা দেবীর চরণ পাথেয় করে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের কোমল চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এবং কৃষ্ণকালীর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি 1431 ও 32 বঙ্গাব্দে সপ্তমহল গাজন সংস্থা পরিবেশিত প্রথম পর্বের অনুষ্ঠান জনচিত্তে জয়ী পালাকার ডাক্তার জগন্নাথ গায়েন রচিত বিশ্বনাথ দাস নির্দেশিত মাস্টার বিলাস হালদার সুরারোপিত মধু সুরজিত ভিনীত মনুষ্যত্ব হয়ে গেছে পঙ্গু, বিবেক হয়েছে অন্ধ, চেতনা ডুগরে খাচ্ছে স্বৈরাচারীর কষাঘাতে, যোগ বিয়োগের হিসাব মেলেনি, তাই কাঁদছে বাঘিনী, হাসছে শকুনি। আমি নাকি জড়িত দিল্লাম সবাই জানে मैं हूँ खतरनाक खिलाड़ी। আমি কি না পারি কইলে শকুনির ভাষা এদিক ওদিক ঘোরাতে পারি। মনে হচ্ছে মালটা ধরা পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাদের চালটা ঘুরে নিতে হবে। আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এ শালা কোনোদিন বেইমানি করেনি আর আজও করবে না। ইয়েস বস। দেখবি খেলা কেউটা আছে, চন্দ্রপুরা আছে, ধসা আছে, নাক খেলা রে বাবু, কি একবার দেখবি নাকি? ও সালি চালা আমি কে সালা বাগের গোয়াই সাপের খেলা, ওকে ঘর ধরে বের করে দে। এই বাবু তোরা খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালা জালি আছিস বট। মঙ্গলে তুই আরে শেষে দুধের বাচ্চা, এই দুধের বাচ্চা নিয়ে আমি কি করবো? কেন বস আর বাচ্চার মতো ও কোন চালার করে দিবি?
না বস, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। মঙ্গলি যে বাচ্চা মেয়েটাকে এনেছে, ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে, তখন রূপের জ্যোতির্ছটা আপনি কেন, আপনার মতো কত জানুয়ারির দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল ওর টাকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে। সাবাস বলে সাবাস, কিন্তু বাচ্চাটা নেবে কে? কেন বস, যদি বলি আমি? কি বলিস মঙ্গলি, এতে তোর কোনো আপত্তি আছে? না, এতে আমার কোনো আপত্তি নেই। আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো, এর উচ্চ বড় যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ার ভাসবে কত পয়সা বলে। সাবাস বলে সাবাস, আমার বিশ্বাস পাগল হবে কত মেরে খোটা সব সালা। যাক, এবার তো মিটে গেল সব ঝামেলা। এবার বলতো, কবে আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস যে শালা? আরে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা 5 বছরের বাচ্চা আছে, তা সত্ত্বেও তোর গর্ভে আমার সন্তান। এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালা আমার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করবো? ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসা করে অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছেড়েমেড়ে খেলেছিস। তবে কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না। তুই আমাকে কি করবি? তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলে সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তোর জেলের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী। আরে মঙ্গলি, তুই ভাবলি কি করি আমি তোকে বিয়ে করবো না? আরে তোর মনটা না, আমি তো পরীক্ষা করে দেখছিলাম। সত্যি সত্যি বলছিস তুই আমাকে বিয়ে করবি? তাহলে তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम, मेरे सर की कसम, मेरे भोले सनम, मेरे सर की कसम, मैंने तुमको मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। अरे मंगली, मंगली जी, अरे तो देखी কথা বলছে না, এ তো সালি মারা গেছি। আরে मंगली, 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 আই मंगली, আই मंगली, আই मंगली, আই मंगली, আই मंगली, এ তো দেখছি মারা গেছি। আপনারা বলুন আমি এখন কি করব? আরে मंगली, मंगली, আই मंगली, আই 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 তো শালি মারা গেছে। আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খাইছেন, আর আমি শালা মরা মানুষের গালে চুমু খাবো।
আরে মঙ্গলি মঙ্গলি আমার মান্তু শোনা শালি বলে কি না আমার গোপন কথা পুলিশকে বলায় না খাচ্ছে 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 বাগরি হাসছে শুকুনি তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে এই মন চুরি করেছো বড় দুষ্টু আমি বলবো বলো এই মন চুরি করেছো বড় দুষ্টু আমি বলবো বলো তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার সাত সমুদ্র পার তুমি আমার সাথে না তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার সাত সমুদ্র পার মানে বলে আসে পাতা মানে বলে আসে পাতা থাকবো জোরে আমি থাকবো জোরে তোমার খোঁপায় দেব গোলাপ তুমি থাকবে আমার বুকে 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 আচ্ছা চাঁদে ঠিক প্রতিদিন আকাশের অস্ত আগে গধূলি বেলায় কেন ছুটে আসো এই কাছাড়া দিঘির পারে আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো কাকে যেন খুঁজে বেড়াচ্ছ ওই একই প্রশ্ন আমারও হলো একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পারে কান্নার পার বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্ত কালো মেঘের অন্তরালে জানি আমাকে তুমি বলবে না তাই তো হলো না চাঁদ না আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি আমি তোমাকে বলতে পারিনি কারণ লজ্জা অপবাদ আর কলঙ্ক আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে আলো সেই দাগ আমি আমার ভালোবাসা জল দিয়ে ধুয়ে দেবো মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো চাঁদ তুমি শুনতে চাও তুমি শুনতে চাও তাহলে শোনো আমি যে শৈশবে বিক্রি হয়ে যায় ওই পতিতা পল্লীতে প্রতিদিন রাতে ওই অমানুষ সাইনার দলগুলো তাদের কামড়ার আগুনে আমার এই ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত আর সেই যন্ত্রটা সহ্য করতে না পেরে নিচে নজাতে তোমার ভালোবাসার টানে যে কখন চুপি চুপি ছুটে আসে এই কাছলাতে ঘিরে পারে জানি এইসব কথা শোনার পর তুমি আমাকে ঘৃণা করবে না আলো কারণে আমি যাচ্ছি নষ্ট না আমি যাচ্ছি পতিতা আমি মহিলা আলো আলো গঙ্গায় তো ময়লা বয়ে যায় আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয় চাঁদে তুমি যে উদাহরণে তুমি যে মহানে আমি জানি না তুমি কে ও একজন সিবিআই অফিসার কিন্তু আপনি কি রানার চলেছে রানার রানার গ্রামে ডাক হওয়ার করা রাতের পর রাত দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয় পৃথিবীতে টাকার বোঝা তবু সেই টাকাতে যাবে না ছোঁয়া ঠিক তেমনি করে তোকে 25টা বছর এই বুকের মাঝে আঙুলে ধরে স্নেহ মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস একজন সিবিআই অফিসার আর তুই জানতে চেয়েছিলিস না একদিন কে তোর বাবা কে তোর মা তাহলে শোন তোর বাবা ওই ক্যান্সার রোগে মারা যায় আর সেই সুযোগে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশুদারি পাচারকারী নরহরি পান্ডে তোর মার সাথে অবৈধ প্রেমে লিপ্ত হয়
তোর মায়ের গর্ভে আসে এক সন্তান, তোর মা সেই সন্তানের স্বীকৃতি চেয়েছিল। প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে। শুধু তাই নয়, তোকে একদিন মারতে চেয়েছিল, কিন্তু আমি তোকে মারতে দিইনি রে। নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা পাচ্ছে। মুছে দিয়েছি কত নারী শীতের সিঁদুর, হ্যাঁ দিচ্ছি শঙ্কের প্রলয়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। তুই কথা শোন বাবা, তুই কথা শোন, তুই একটু শান্ত হ। তুমি দিও না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। একই রে মা, তোর গলায় কাটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস? এ খবর আপনি কেমন করে জানেন কাকু? জানতে হয়। কুরুবংশ ধ্বংসের তরে তো পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনির বাসা। আর তোর জন্মদাত্রী মায়ের গোল শূন্য করে বানিয়েছে এই নগ্ন সমাজের বেশ্যা। তাই তো আমি তোদের মধ্যে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা। কাকু তবে শোনো, ওই যে বেজে উঠেছে যুদ্ধের দামামা। আকি যাও, তুমি বাষ্প হয়ে উড়ে যাও। বজ্র, তুমি নেমে এসো। আজ আমি নারী হয়েছে আমি রক্ত পিশাচিনী। রক্ত চাই, রক্ত। সন্ধ্যে নরকে কেমেকে আজ আলোকে বানিয়েছিস তুই অসুর দালালি। আজও কাঁদছে বাগিনী, আর হাসছে শকুনি। ओम जयंती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा भद्री सहस्रदा नमस्ते एषो सचंदन गंध पुष्पबिल्ल पत्रांजलि ओम ह्रीं दुर्गा वै नमो नमः। নরহরি, তুমি মৃত্যুর জন্য তৈরি হও। তোর দিন শেষ হয়ে গেছে, তুমি মৃত্যুর জন্য তৈরি হও। তুই এসেছিস মা? চুপ কর জানোয়ার, তোর মুখে ওই মা ডাক শোভা পায় না। আমি জানি তুই আসবি। আমি পাপী, আমি পাপ করেছি। আমি জানি এ পাপের ক্ষমা নেই। তাই আমার রক্ত নিয়ে মায়ের চরণ তুই ধুয়ে দে মা। এনে মায়ের হাতের খড়গ আমি তোর হাতে তুলে দিলাম। তুই মায়ের সামনে বলে দিয়ে মায়ের চরণ ধুয়ে দে মা। তাই হবে, আমি বলে দিই আমি মায়ের চরণ রাঙিয়ে দেবো। তুই আমার হাতেই পাবি। পারলাম না গো। আমাদের দুজনার জন্মে এ জন্মে যার ঘর বাঁধা হলো না গো। আমার চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার পায়ের মাটি কেমন শালা নরহরি পান্ডে, তুই ভেবেছিস খুন করে পালিয়ে গিয়ে রেহাই পাবি, তাই না? তুই তো জানিস না চারিদিকে সিসি ক্যামেরা ঝুলছে, তোর প্রতিচ্ছবি ভেসে উঠেছে, তোর নামে গুলির ওয়ারেন্ট বাড়িয়েছে। পুলিশ তোকে চারিদিকে ঘিরে ফেলেছে, পালাবার পথ নেই। এই মুহূর্তে আমি তোকে আইন নিজের হাতে নেবে না। আমি আইনের রক্ষক, আইন একে সাজা দেবে। मैं हूं नरहरि पांडे। আমি আবার আসবো ফিরে, তখন সবাই দেখবে খাচ্ছে বাগনি, আসছে শুকুনি।